हाय सर। हाय। नमस्कार मैडम जी। नमस्कार सर। नमस्ते। नमस्कार नमस्कार। अच्छा अच्छा, आपका नाम क्या है? আমার নাম স্যার সুশান্ত বাউল। क्या बात है, वाह वाह क्या बात है। कहाँ से हो आप सर? আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। अच्छा, आप करते क्या हैं? কাজের ব্যাপারে কি বলবো স্যার, আমি একজন বাউল শিল্পী। বাউল গান করি, বাউল গান করেই পেট চালাই। अच्छा, ये पोटली में क्या এই लाए? পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু খাবার আছে, কিছু খেলনা আছে। আমি গান করি আর এর ভিতরে কিছু খাবার রাখি আমি। आप यहाँ क्या करने आए हैं? এইখানে আসার ব্যাপারে স্যার কি বলবো আমি, আমার মনের দুঃখ কষ্ট কি বলবো। আমি এক বাউল ঘরে জন্ম নিয়েছিলাম। আমার স্যার বাবা বড় একটা শিল্পী ছিল, বহুত দেশ বিদেশে গ্রামগঞ্জে গান গেয়ে বেড়াতো। আমার বাবা আমাকে গান শেখায়। আমার খুব স্বপ্ন ছিল বাবার সঙ্গে গান গাওয়া, কিন্তু আমার সেই স্বপ্ন স্যার স্বপ্নই থেকে গেল। আমি পারিনি স্যার আমার বাবার সঙ্গে গান গাইতে। হঠাৎ করে আমার বাবা আমাকে ছেড়ে চলে যায়, আমাকে একা রেখে। তাই আমি আমার বাবার যেই স্মৃতি, আমার বাবার যেই গানের প্রতি ভালোবাসা, সেটা আমি ধরে রাখতে পেরেছি। क्या बात है, क्या बात है, क्या बात है। তাই আজকে আমার বাবা থাকলে হয়তো আমাকে দেখতে পারতো। আমি আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি, বহুত খুশি হতো। আমি বাবাকেও আজকে এখানে আনতে পারতাম। তাই স্যার মনের দুঃখ কি বলবো আমি। আমার ঘরে এখনো সেই বুড়ি মা আছে, আমার মাকে নিয়ে আমি থাকি। বিয়ে স্যার করিনি আমি, আর বিয়ে থা করবো না, বয়স হয়ে গেছে। এই গ্রামগঞ্জে ঘুরে বেড়াই, যে কটা টাকা হয় আমার মা আর আমি আমাদের চলে যায়। তাই বিয়ে থা আমি কোনদিন আর করবো না স্যার। আজকে আমার বাবা থাকলে আমি খুব খুশি হতাম, খুব ভালো লাগতো স্যার আজকে আমার। কিন্তু আমি স্যার গানকে খুব ভালোবাসি। আমি এই গান কোনোদিনও ভুলতে পারবো না। আমার বাবার স্মৃতি আমি ধরে রেখেছি। हाँ हाँ हाँ, क्या बात है यार। क्या बात। তাই স্যার এই মঞ্চে আমি আমার বাবার উদ্দেশ্যে আমি একটা গান গাইব। আমার বাবাও স্যার গানকে খুব ভালোবাসতো। তাই এই মঞ্চে আমি যে গানের প্রতি আমার এত ভালোবাসা, আমার বাবার প্রতি এত ভালোবাসা, এই গানের মাধ্যমে আমি তুলে ধরব। এই গানটি যদি ভালো লেগে থাকে সবাইকে রিকোয়েস্ট করব, সবাইকে আমন্ত্রণ করব আমাদের পাশে থাকার জন্য। লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই প্রচেষ্টা সার্থক করার জন্য। তাই আমি গান শুরু করছি। গানই জীবন, গানই মরণ। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম। अच्छे से गाओ, तोड़ दो। जय माता दी, लेट्स रॉक। জানি না মা গো
তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি জানি না মাগো, তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না, জানি না মাগো, তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি। বাবাকে হারিয়েছি সে তো বেশি দিন হয়নি, বাবার ওই ভালোবাসা মন থেকে মোছা যায়নি। বাবাকে হারিয়েছি সে তো বেশি দিন হয়নি, বাবার ওই ভালোবাসা মন থেকে মোছা যায়নি, মোছা যাবে না, ভোলা যাবে না, মোছা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না। জানি না মাগো, তোমাদের কতটুকু খুশি করিতে পেরেছি জানি না মাগো, তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি। প্রেরণা দিয়েছো মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যায় মা তোমায় কাছে পেতে। ছোটবেলায় বাবাকে হারিয়েছি, এতটা কষ্ট পাইনি। কেন? মা ছিল সঙ্গে, নিয়ে নিয়ে বেরিয়েছে, আপনাদের কাছে নিয়ে সেই জায়গাতেই এসেছি। যখন গান গাইতে পারতাম না, সকলে সহযোগিতা করে সেই জায়গায় আমার মনে থাকবে আজীবন ভর, যতদিন বাঁচবো আমি। মায়ের প্রেরণা, আপনাদের ভালোবাসা আজকে এ জায়গায় দাঁড় করিয়েছে। সে মাকেও আজকে হারিয়ে ফেললাম। হয়তো কোথাও বসে এমন জায়গায় মা গান শুনছে, চিরতরে তো আর দেখতে পাবো না, অনুভবে পেয়ে যাব। তাই সবাই মিলে একবার আমার মায়ের নামে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল।
প্রেরণা দিয়েছ মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যাই মা তোমায় কাছে পেতে। প্রেরণা দিয়েছ মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যাই মা তোমায় কাছে পেতে। বাবার মতো তোমাকে আমি, বাবার মতো তোমাকে আমি চাই না হারাতে। জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। জানি না মা গো তোমাদের কতটুকু খুশি করতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না। জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি। মাকে কতটুকু খুশি করিতে পেরেছি। कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज। इसका मतलब पता है क्या है? सनी तुम थिएटर राउंड में आ रहे हो।